বিকেলের সূর্য মৃদু সোনালি আলো ছড়িয়ে দিচ্ছিল। ক্যাম্পাসে উঠোনটা যেন এক অন্য জগৎ হয়ে উঠেছিল। গাছের পাতাগুলো হাওয়ায় নড়ে ওঠে, আর দূরে পাখির কিচিরমিচির এক মিষ্টি সুর তোলে। আমি তখন নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছিলাম, কিন্তু জানতাম না সেই অধ্যায়ের নাম হবে শোনো তুমি। তুমি এক কোণে দাঁড়িয়েছিলে, চোখে একটা গভীর নীরবতা যা আমাকে বরাবর তোমার দিকে টেনে নিত। আমার মনে হতো তোমার চোখের আড়ালে একটা গল্প লুকিয়ে আছে, যেটা আমি জানতে চাই। আমি ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে এলাম, কাছে গিয়ে বললাম, তুমি কি সবসময় এত চুপচাপ থাকো? তুমি চুপ করে 1 মিনিট সময় নিলে, তারপর হালকা হাসি দিয়ে বললে, আমার জীবনে অনেক দুঃখ আছে, তাই আমি হয়তো এত শান্ত। আমার মনে হলো তোমার চোখে অজান্তেই এক ফোঁটা জল জমে আছে, যা তোমার কষ্টেরকে বুঝিয়ে দিচ্ছে। তুমি কি একলা অনুভব করো? আমি আরেকবার জিজ্ঞেস করলাম। তুমি একটু কাঁদতে কাঁদতে বললে, হয়তো তাই। আমি তখন তোমার হাত ধরে বললাম, তুমি একলা নও, আমি আছি তোমার পাশে। সেদিন তোমার চোখে যেন অঝোর ধরায় পানি পড়ল। আমার হৃদয় ভেঙে গিয়েছিল তোমার কষ্ট দেখে। তুমি হয়তো জানো না, সেই চোখের আর্দ্রতা আমার জীবনের সব থেকে বড় ভালোবাসা হয়ে উঠেছিল। আমাদের আলাপ শুরু হলো ছোট ছোট কথায়, কিন্তু সেই কথাগুলো হৃদয়ের গভীরে দাগ কাটছিল। তুমি তোমার জীবনের গল্প বলতে শুরু করলে। আমি মন দিয়ে শুনলাম, তোমার প্রতিটি কথা আমার কাছে অমূল্য হয়ে উঠল। আমাদের সম্পর্ক গড়ে উঠল বিশ্বাস আর ভালোবাসার ভিত্তিতে, যদিও জানতাম না এই সহজ পথ হবে না। তুমি কি জানো, ভালোবাসা কখনো সহজ হয় না, তবুও আমি বিশ্বাস করেছিলাম আমরা পারবো। দিনগুলো ধীরে ধীরে বয়ে চললো, আমাদের ছোট ছোট আলাপগুলো আরো গভীর হতে লাগলো। তুমি একদিন বললে, তুমি কি জানো আমি খুব ভীতু। আমি হেসে বললাম, ভয় পেতে গেলে ভালোবাসা হয় না। তুমি অপ্রত্যাশিতভাবে হেসে উঠলে আর বললে, তুমি আমার কাছে প্রথম কেউ যাকে আমি এতটা বিশ্বাস করতে পারি। আমাদের কথাগুলো হলো বিশ্বাস আর সুসান্ত্বনার সেতু। তুমি বললে, আমার জীবনে এমন অনেক দুঃখ ছিল যা কেউ বুঝতো না। আমি মন দিয়ে শুনলাম। তুমি আমাকে বললে, তুমি আমার ভালো লাগার কারণ। আমাদের প্রথম ছোট ঝগড়া হলো যখন আমি তোমার কিছুটা কথা ভুল বুঝেছিলাম। তুমি চুপ করে গিয়েছিলে আর আমি ব্যথায় কাঁদতে চেয়েছিলাম, কিন্তু সেদিন আমরা শিখলাম ভালোবাসা ভুল বোঝাবুঝিও হয়, আর তার সমাধানও। এক সন্ধ্যায় আমরা লোকের ধারে বসেছিলাম। হঠাৎ তুমি বললে, আমি তোমাকে আমার মতো সব বলতে চাই। আমি আগ্রহ নিয়ে বললাম, তুমি বলো, আমি শুনবো। তুমি বললে, আমি এক সময় খুব একা ছিলাম আর আমি ভয় পেতাম মানুষকে বিশ্বাস করতে। আমার হাতে তোমার হাত নিয়ে বললাম, আমি আছি আর কখনো তোমাকে একা হতে দেব না। সেদিন তোমার চোখে ভরপুর ছিল কৃতজ্ঞতা আর ভালোবাসার আলো। আমার জানলাম ভালোবাসা শুধু সুখ নয়, এটা দুজনের জীবনের সব উত্থান পতনের সঙ্গী। সব কিছু ভালো চলছিল, কিন্তু হঠাৎ একদিন তুমি দূরে সরে গেলে। ফোনের তোমার শব্দটা বদলে গিয়েছিল, বার্তাগুলো কাঁদতে লাগলো। আমি বুঝতে পারলাম তোমার জীবনে আবারও ঝড় আসছে। তুমি আমাকে কিছু বলোনি, শুধু তোমার দূরত্বে আমি কাঁদতাম। রাতের গভীরে আমি তোমার নাম নিয়ে প্রার্থনা করতাম, তুমি আবার ফিরে আসো। আমায় ছাড়া তুমি একলা নও। একদিন তোমার থেকে একটা মেসেজ এলো, আমি ফিরে আসছি, তুমি আমাকে ক্ষমা করবে তো? আমার হৃদয়ে আনন্দ ভরে উঠলো। আমি তোমার জন্য অপেক্ষায় রইলাম। আমরা ধীরে ধীরে আবার যোগাযোগ শুরু করলাম। তুমি বললে, আমি ভুল বুঝছিলাম, এখন বুঝতেছি তোমার গুরুত্ব। আমি তোমাকে বললাম, আমরা ভালোবাসবো চিরকাল তোমার জন্যই। আমরা আবার দেখা করলাম, তোমার চোখে ছিল নতুন এক আশার আলো। তুমি বললে, আমি আর ভুল করব না। আমার হৃদয়ে আনন্দে ভরে গেল, কারণ তুমি ফিরে এসেছো। সেই দিনটা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর ছিল। সব কষ্ট ভুলে আমরা একসাথে হতে পারলাম। তুমি বললে, শোনো, তুমি আমার জীবনের সবচেয়ে বড় জয়। আমি বললাম, আর আমি তোমার ভালোবাসার গান। আমাদের ভালোবাসা চিরস্থায়ী হলো, যা কোনো ঝড়, কোনো দূরত্ব সামলাতে পারে।